আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টয়োটা অ্যাকুয়া 2013 মডেলের, যদি আপনাদেরকে আমরা দেখাইছিলাম এখানে আমাদের এক্সিকিউটর কাজ চলতেছে, বাট এটা কেটে আমরা এটা শুরু করলাম। যেহেতু আমাদের প্রত্যেকটা পার্ট টু পার্ট আলাদা আলাদা আপনাদেরকে এই জিনিসগুলো বিশ্লেষণ করে বলা লাগে এবং দেখানো লাগে। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, মানুষ অনেকটা পরিমাণ ভালোবাসাও আছে আমাদের কাছে। কারণ যারা এই কাজগুলো দেখে শিখতেছেন অনেকে আমাদেরকে, হ্যাঁ ভাই আমি একটা কথা বলে রাখি, আমাদের কোনো ইনস্টিটিউট নাই যেটাকে আমরা বলি আপনার পলিটেকনিক্যাল কিংবা এই টাইপের। তো এই জন্য অন্য কেউ এইভাবে ডিস্টার্ব করবেন না যে কাজের বিষয় কিংবা কাজ শিখতে চাই, এইসব আমাদের এখানে নাই। যেহেতু আমাদের উপর লেভেলের কেউ বলেনি এই বিষয়টা, তো এই জন্য আমরা এটা বলতে পারতেছি না। তো যে জিনিসটা হলো, চলুন আপনাদেরকে দেখাই এই গাড়িগুলো সিমটম মূলত কি হয় সচরাচর। তো আমরা জানি এটার হাইব্রিড ব্যাটারি খারাপ, স্ক্যানিংও করছি আমরা, জাস্ট আরেকবার আপনাদেরকে বোঝানোর স্বার্থে। হ্যাঁ, তো আমাদের এখানে স্ক্যানিং করা ব্যাটারির চার্জ আপনারা দেখতেছেন মোটামুটি ফুলের কাছাকাছি, প্রায় সময় ব্যাটারি ফুলও হয়ে যায়। হ্যাঁ, তো এখানের ভিতরে আপনার এই যে দেখেন পেন্ডিং কোড, যদিও এটা পেন্ডিং কোড থাকার কারণে আমরা কোড ইউজ করছি, ইউজ করার পরে দেন এই কোডটা চলে আসছে। হ্যাঁ, তো রিপ্লেস হাইব্রিড ব্যাটারি প্যাক, P080 রিপ্লেস হাইব্রিড ব্যাটারি প্যাক, মূলত এটা হলো আপনাকে বলে দিচ্ছে স্ক্যানারে, যেটা হলো আপনার এক একটা কোড নির্ধারণ করা আছে, ওই কোডের বিশ্লেষণ হিসেবে এক একটা ধারাবাহিকতা দেওয়া আছে। তো তার ভিতরে আপনার বলা আছে এখানে যে রিপ্লেস হাইব্রিড ব্যাটারি প্যাক, আপনার হাইব্রিড ব্যাটারি যেটা আছে সেটাকে আপনি রিপ্লেস করেন, সে আপনাকে এই ওয়ার্নিংটা দিচ্ছে। এই ওয়ার্নিংটার সিমটম কি হবে? সিমটম হবে সচরাচর ফার্স্ট টাইম যখন আসবে, আমি আপনাদেরকে বলি, আপনারা খেয়াল করেন একটু, সবুজ ইগনিশন সুইচটা দাও আরেকটা। এই যে দেখছেন এখানে একটা গাড়ির সিগন্যাল নিভে যাবে, কিন্তু চলে গেছে। হ্যাঁ, এই সিগন্যালটা জ্বলে থাকবে। আর হলো এই যে এখানে মোবিলটা আমি বাদ দিয়ে দিলাম, ইঞ্জিন চেক লাইট কিংবা ইঞ্জিন ম্যাল ফাংশন হিসেবে আমরা চিনি, এই জিনিসটা থাকবে। হ্যাঁ, এটা জ্বলে। হ্যাঁ, এই যে ইঞ্জিন ম্যাল ফাংশন আর হলো ইঞ্জিন চেক লাইট। ইঞ্জিন চেক লাইট আর ম্যাল ফাংশন একটাই। দেখি ইগনিশন অফ করে আবার দাও। এই যে এখানে আপনারা দেখেন, এই যে এটা গাড়ির যে সিগন্যালটা গাড়ির উপরে দিয়ে টান দেওয়া, এটা আসে। আবার প্রায় সময় আপনার অনেকে ঘাবড়ায়া যায় যে জিনিসটা নিয়ে, এখানের ভিতরে এই যে ট্রাকশনের আর হলো হ্যান্ডব্রেক ওয়ার্নিং, এই সিগন্যাল গুলো চলে আসে, এবিএস ওয়ার্নিং সিগন্যাল। এটা আসার কারণ হলো আপনার যখন হাইব্রিড সিস্টেমের ইস্যু আসে, তখন আপনার এবিএস বিটিতে কোড চলে আসে। ঠিক আছে, কোড চলে আসার কারণে আপনার এই সিগন্যালটা চলে আসে। তো চলুন আপনাদেরকে একটু ধারাবাহিকতা দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি স্টার্ট করলাম, হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি স্টার্ট নিচ্ছে না, এখন নিচে। এটা আর মনে হয় 12 ভোল্ট ব্যাটারিটা মনে হয় একটু উইক আছে। রাইট, 12 ভোল্ট ব্যাটারিটা হয়তো বা চেঞ্জ করা লাগতে পারে। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে যে হাইব্রিড ব্যাটারি যে চার্জিং যে ইস্যুটা, গাড়িটার ব্যাটারি চার্জের অবস্থা আপনারা দেখছেন, গাড়িটা ইঞ্জিনে আসলো, বাট এখন আর গাড়িটা আপনার হাইব্রিডে শিফট করবে না। ঠিক আছে, যতক্ষণ গাড়ি স্টার্টে থাকবে। কি করতেছেন? হ্যাঁ হ্যাঁ ডালেন। যতক্ষণ গাড়িটা স্টার্টে থাকবে ততক্ষণের ভিতরে আর গাড়িটা হাইব্রিডে শিফট করবে না। এই স্ক্যানারটা ওটাতে দেন। তো আপনাদেরকে একটু দেখাই। নামাজের সময় হয়ে যেতেছে। আল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে এই জিনিসটা ইয়ে করে দেখানোর। নামাজের সময় হয়ে যেতেছে, তো যদি আমি আশা করি আপনারা ইনশাআল্লাহ তাআলা বুঝতে পারছেন। আসলে এটা আপনাদের আর আলাদা করে বোঝানোর আমার আর কিছু নাই, না থাকার কারণ হলো আসলে নামাজের সময় হয়ে যেতেছে। এই সবুজ, সিট খোলো, চালু করো। গাড়িটাকে আরেকটু পিছনে দিয়ে নিবা। আচ্ছা আরেকটু, জি সামনে নেওয়া যেতে পারে, না পিছনে নিলে মনে হয় একটু জায়গা ভালো হবে। একটু দেরিতে স্টার্ট নেয়। সমস্যা নেই, আল্লাহ ভরসা। তো এখানে ভিতরে আপনাদেরকে আমরা দেখাইতেছিলাম আমাদের এটা অগনার আঙ্কেল। হ্যাঁ আল্লাহর রহমতে ভালোই, একটু এদিকে। তো
তো এখন আমাদের আঙ্কেল নামাজে যাবেন না? তো এই গাড়িটার নাম্বার ঢাকার কারণে একটু নাম্বারটা ঢেকে রাখলাম, কারণ একটু প্রয়োজন। দোনো গাড়িরই আমাদের ওনার যিনি আছেন ওনারা আছেন গাড়ির কাছেই। দেখি বস একটু, আসলে আমাদের তো একটু গাড়ি তো নেওয়ার পরে এই পর্যন্ত ব্যাটারিতে হাত দেওয়া হয়নি, হয়েছে কি, কিন্তু আপনার 12 ভোল্টের ব্যাটারিটা মনে হয় চেঞ্জ করা লাগবে, স্টার্ট একটু লেটে হইতেছে। হ্যাঁ, এটা চেক করাচ্ছি। আমাদের এই ব্যাটারিটাও একটু উইক আছে। আচ্ছা, আগে এক কাজ করি, আমরা হাইব্রিড ব্যাটারিটা চেঞ্জ করি, যেহেতু ওই ব্যাটারিটা একটু চার্জ টানে, আর এর ভিতরে ব্যাটারিটা চেক করে দেওয়া লাগবে। ঠিক আছে, একটু মনে রাখেন। ব্রেকটা, হ্যাঁ ঠিক আছে, ব্রেকের আসলে ব্রেক শুটা খোলা লাগবে, ব্রেক প্যাডের বিষয়টা। স্যার ব্রেক প্যাড খারাপ আছে, ব্রেকগুলো খুলে আবার একটু স্যারকে দেখায়েন। মোবিল আজকেই করবেন? হ্যাঁ যাবে, মোবিলও আছে, সমস্যা নেই। আল্লাহ ভরসা, বনানীর গাড়ি বনানীতে, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, কোড ইউজ করেন, কোড ইউজ করে স্ক্যান করেন। তো যাই হোক, আমরা ইনশাআল্লাহ তাআলা গাড়ি খুলতেছি। আমাদের আসলে এতটা সময় দিয়ে কাজ করাটা সম্ভব হবে না, যদি এটা আমাদের খোলা রিভিউটা আপনাদেরকে দিতে পারবো না। না দিতে পারার কারণ হলো আসলে আজান দিয়ে দিচ্ছেন, আমাদেরও অলরেডি সময় হয়ে গেছে। তো সকলে মাফ করবেন খাস করে। ইনশাআল্লাহ তাআলা খোলার পরে আমরা আলাদা করে রেখে আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর যদি বের করার পসিবল হয় সেটা আপনাদেরকে দেখাবো। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। এটার সাথে আমরা এড করে দিব আজকে এটা খোলার এবং রিভিউটা, খোলার রিভিউটা। বাট সেটআপের রিভিউটা লাগলে আমরা আলাদা পার্ট করব। এই পর্যন্তই রাখতেছি।